একটি বিপজ্জনক ড্রাগ গ্যাংকে ধ্বংস করার জন্য আন্ডারকভার এজেন্ট রিয়া নিজেই শত্রুদের ক্যাম্প পর্যন্ত পৌঁছে যায়। সামনে তাকাতেই পরিষ্কার বোঝা যাচ্ছিল যে গ্যাংয়ের লোকেরা ভীষণ সন্দেহপ্রবণ। রিয়া সামান্যতম ভুলও করতে পারত না, তাই সে চুপচাপ হাঁটু গেড়ে বসে পড়ল। গ্যাংয়ের লোকেরা তার পুরো শরীর তল্লাশি করলো, দেখার জন্য যে তার কাছে কোনো অস্ত্র আছে কিনা। কিছু না পেয়ে তারা তাকে তাদের লিডারের সামনে দাঁড় করিয়ে দেয়। লিডার রিয়াকে দেখে অশালীন আচরণ করার চেষ্টা করে, কিন্তু সে বুঝতেও পারে না যে আসলে নিজেই রিয়ার ফাঁদে পা দিচ্ছে। রিয়া সুযোগ কাজে লাগায় এবং চোখের পলকে 2-3 জন গুন্ডাকে ধরাশায়ী করে ফেলে। এরপর লোকেরা লিডারকে চেয়ারে বেঁধে ফেলে। এত নিকৃষ্ট ড্রাগ ডিলারের প্রতি রিয়া একটু কোমলতা দেখায় না, সরাসরি ডেটোনেটর চাপিয়ে দেয়। কিন্তু খেলা এতটা সহজ ছিল না। পুরো এলাকায় ছিল গ্যাংয়ের আস্তানা। বিস্ফোরণ হতেই বাকি সব ড্রাগ পাচারকারী পুরো শক্তি নিয়ে বাইরে বেরিয়ে আসে। তাদের একটাই লক্ষ্য, যে কোনো মূল্যে রিয়াকে আটক করা। এখন সত্যিকারের বিপদ শুরু হতে চলেছে। সামনে কি বিপদ রিয়ার জন্য অপেক্ষা করছে জানতে হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।